তো গাইজ আগের পার্টে তোমরা দেখেছিলে আমি একটা থার্মোকল দিয়ে প্লে বাটন বানাচ্ছি, আর আজকে হচ্ছে ওটার পার্ট 2। আর আগের পার্টে আমার কাজ হয়েছিল 50%, আর আমি এই পার্টে পুরো কাজটাই কমপ্লিট করে ফেলবো। আসলে আমি এটা একটা থার্মোকল দিয়ে বানাচ্ছি, তাই কিন্তু এটার কোনো শেপ নেই, তাই আমি প্রথমে এটাকে আগে রাউন্ড করে নেবো চারিপাশ। দেখো প্লে বাটনটা শেপ আনা কমপ্লিট। এবার আমাকে বানাতে হবে ইউটিউবের ওই লোগোটা যেটা ত্রিভুজ আকার থাকে। এরপর আমি ওটাকেও ঠিক মতো কেটে নিলাম। এবার আমার লাগার পালা হচ্ছে থার্মোকলে। তো গাইজ দেখো ওটা লাগার পর পুরো লাগছে না একদম প্লে বাটন। তো গাইজ আমি প্রথমে ভেবেছিলাম এটাকে গোল্ডেন প্লে বাটন বানাই, কিন্তু তারপরে ভাবলাম যে না, সিলভার প্লে বাটনই বানাবো। কিন্তু গাইজ আমার কাছে কোনো সিলভার কালার ছিল না, তাই আমি কি করলাম, একটা বাটির মধ্যে একটুখানি ব্ল্যাক কালার অ্যান্ড হোয়াইট কালার মিশিয়ে সেটাকে একটু গ্রে কালার করে নিলাম। গাইজ আমি জানি যে প্লে বাটনটা প্লে বাটনের মতো হয়নি, বাট আমার কাছে এটা অনেক ভালো। আর তোমরা ভাববে যে এখনো তো অনেক কিছু বাকি আছে। হ্যাঁ, ওগুলো আমি নিজেই করে নেবো, আর তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে বলো আর কি করবো।